আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আপনারা সব ভালো আছেন। আসলে আপনারা যে সাপোর্টটা আমার দিছিলা ভিভো Y11, খুব বেশি আমি ফোন বেচছি ভিভো Y11। এমন বেলা চলছে, এখন মাত্র দুইটা ফোন মিলছে, খুব ফ্রেশ এবং খুব ভালো উন্নত মানের ফোন ভিভো 8 256 GB। খুব খুব সুন্দর একটা ফোন, কালার দিন দেখুন আপনার 8 256 GB। দুইটা মোবাইল আছে আমার টাইম। আপনার যার প্রয়োজন সব নিতে পারবো মাত্র 7,500 টাকা। ভিভো Y11 এক সপ্তাহ গ্যারান্টি পাইবা আমার দোকান। আপনারা দিবা 1 মিনিটের ভিতরে চেঞ্জিং পাইবা, 1 মিনিটের ভিতরে, এক সপ্তাহ। আমার দোকানের লোকেশন হয়েছে তাজপুর বাজার, খাসিপাড়া রোড, পাল্টা ওয়াল, 2 নং গেট, 2 নং শপ। আপনারা যার প্রয়োজন, মোবাইলের যত ধরনের প্রয়োজন, মোটামুটি সব ধরনের মোবাইল আপনারা আমার টাইম পাইবা। একবার হইলে আমার শপ ভিজিট করে যাইবা। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।